হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি 3 পাকার মধ্যে ডিজাইনের মধ্যে সিলিং ফ্যান নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে শিখানো চান তারা আমাদের শোরুমে শিখাতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সে নাম্বার দেওয়া সেই সাথে যোগাযোগ করে, স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া সেই সাথে প্রত্যেকটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সবগুলো নাম্বার দেওয়া আছে, সেই সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন। এর মধ্যে গুগল ম্যাপে দেখে চলে আসতে পারেন ওরিয়েন্ট ইলেকট্রনিক্স। তো আজকে যে ফ্যানটা নিয়ে আসলাম 2022-এর মধ্যে, আপনার হচ্ছে মডেল নাম হচ্ছে গ্যালাক্সি। মানে ফ্যানটা যেমন মডেলটা যেমন গ্যালাক্সি করা, অ্যান্ড ফ্যানটাও গ্যালাক্সি টাইপের একটা খুবই সুন্দর একটা ফ্যান, যেটাকে বলে ডাবল বেয়ারিংয়ের মোটর। তো একটা দেখেন, আমি এই যে দেখেন পাক পাঞ্জাব সুপার মেড ইন পাকিস্তান, এই যে মেড ইন পাকিস্তান, পাক পাঞ্জাব সুপার মেড ইন পাকিস্তান, মডেল নাম হচ্ছে গ্যালাক্সি, 100% কপারউড গ্যারান্টি। আর 3টা পাখার মধ্যে দেখেন কতটা সুন্দর ডিজাইনটা দেখেন। মানে যখন 3টা পাখা লাগাবেন এতটাই সুন্দর লাগবে যে রাজকীয় 3 পাখার মধ্যে অফ হোয়াইট। তো অনেকে বলতেছিল যে সুনীল ভাই ব্ল্যাক ইউজ করি, গোল্ডেন ইউজ করছি, তারপর অনেক কালার ইউজ করছি ভাই, কফি কালার ইউজ করছি, তো ভাই 3 পাখার মধ্যে কি পাকিস্তানি এত সুন্দর একটা ফ্যান নাই? তো সেই জন্য আজকে আপনাদের জন্য যে অ্যালুমিনিয়াম পাখার ফ্যান দেখেন কতটা সুন্দর, আর ফ্যানটা নিয়ে আসলাম। তো দেখেন এটার মধ্যে ফুল অ্যালুমিনিয়াম পাখার কারণে কিন্তু বাতাসটা 365 RPM ফ্যান, সেটা আমি অবশ্যই আপনাদেরকে দেখাই দেবো। অ্যান্ড পাখাটা দেখেন কতটা মোটা, দেখেন পাখার দেখেন স্পিডটা দেখেন কতটা মোটা, অ্যান্ড ফুল পাখাটা পাবেন আপনার অ্যালুমিনিয়াম। আর পাখাটা দেখেন ডিজাইনটা কতটুকু সুন্দর, একটা ডিজাইন দেখলে বুঝতে পারবেন যে ফ্যানের কোয়ালিটিটা কেমন অ্যান্ড অরিজিনাল কেমন, সেটা কিন্তু অবশ্যই দেখতে পারবেন। তারপর অনেক সময় অনেকে বলতেছে যে সুনীল ভাই আগে দেখতাম যে ফ্যান চলতেছে, ফ্যান ঘুরতেছে, ডিজাইন খুলে যাও ভাই। এই জিনিসগুলো কিন্তু আমরা অনেক কাস্টমার থেকে কমপ্লেনগুলো শুনলাম। তো সেই কারণে কিন্তু এবার দেখেন পাক পাঞ্জাবের যে ফ্যানগুলো আসলো, দেখেন ডিজাইন যতদিন ফ্যান ততদিন, প্রত্যেকটা স্ক্রু সিস্টেম দেখেন, প্রত্যেকটা স্ক্রু সিস্টেম দেখেন। ফ্যানরা যতদিন ঘুরবে এভাবে যতদিনই ডিজাইন থাকবে, ডিজাইন খুলবেও না, গাম পড়বেও না, কোনো কিচ্ছু হবে না। ফ্যানটার একটা জিনিস দেখেন, আর পাখাটার ডিজাইনটা দেখেন কতটা গ্যালাক্সি মডেল। গ্যালাক্সির কারণে কিন্তু পাখাটা ফুল পাখা, আর এর মধ্যে কিন্তু পাখাটা রাউন্ড করার কারণে কিন্তু বাতাসটা ঠান্ডা পাবেন দেখেন। মানে একটা কথা বলতে পারবো যে 3 পাখার মধ্যে এত সুন্দর ফ্যান, মানে আমি কি বলবো যে এত রাজকীয় ফ্যান এর সুন্দর বাতাস, ফিমেল ঠান্ডা বাতাস। আরেকটা হচ্ছে সাউন্ডলেস ফ্যান। অন্যান্য ফ্যানের মধ্যে দেখবেন যে আপনার গট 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 করে আওয়াজ হয়, তো এই ফ্যানগুলোতে কিন্তু আপনার 100% কপারউড গ্যারান্টি, অ্যান্ড কোনো আওয়াজ ছাড়া, কোনো আওয়াজ হবে না। তো আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটা যে পাখাটা কীভাবে চিনবেন অ্যালুমিনিয়াম না টিনের না স্টিলের, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা পাখা দেখেন অ্যালুমিনিয়াম, এই যে দেখেন চুমুক দিয়ে ধরাই দিলাম, এই যে দেখেন প্রত্যেকটা দেখেন চুমুক দিয়ে ধরাই দিলাম। এই যে অন্যান্য গোলাগুলো আমি চেক করে দেখাই দিলাম। তো এর মধ্যে যে জিনিস পাখাগুলো, আর এখন সবচেয়ে জিনিস একটা দেখাবো যে সব এটা ডিটেলটা আমি দেখাই দেবো আপনাদেরকে। দেখেন ভিউয়ার্স, এটার হচ্ছে আপনার হচ্ছে পাওয়ার ওয়াট হচ্ছে 110 পাওয়ার, 110, আর হচ্ছে ম্যাক্সিমাম এয়ার ডেলিভারি হচ্ছে 325, আর সবচেয়ে হাই স্পিড RPM যেটাকে বলা হয় 365 RPM। হাই স্পিডে 365 RPM-এর সিলিং ফ্যান বাংলাদেশে কিন্তু 3 পাখার মধ্যে এত সুন্দর, 110 ওয়াট আর হচ্ছে 365 RPM-এর সিলিং, সেটা তো অবশ্যই আপনারা দেখতে পারবেন যে বাতাসটা হয়ে হিমেল হাওয়া, স্মুথ পাবেন, ঠান্ডা বাতাস। আরেকটা পাখার কারণে কিন্তু বাতাসটা ঠান্ডা পাবেন, অ্যান্ড মোটরটা সবচেয়ে হেভি মোটর। তো এর মধ্যে একটা জিনিস দেখেন, আমি সব কিছু দেখাই দিচ্ছি। অ্যান্ড এটার হচ্ছে সাইজ হচ্ছে আপনার 56 ইঞ্চি, এটার কিন্তু কালার একটাই অফ হোয়াইট কালার, আছে হচ্ছে 56 ইঞ্চি। তো এটার একটা জিনিস দেখেন, এটা ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, অ্যান্ড 100% কপারউড গ্যারান্টি, মডেল নাম হচ্ছে গ্যালাক্সি, পাক পাঞ্জাব সুপার মেড ইন পাকিস্তান। সবচেয়ে আর একটা মজার বিষয় হচ্ছে ডাবল বেয়ারিংয়ের মোটর, কপারউড, মানে 100% তো দিছেই, এর মধ্যে হচ্ছে ডাবল বেয়ারিংয়ের মোটর। তো এটার সাথে কি পাবেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো 3টা পাখার সাথে 3টা ডিজাইন পাবেন, যেমন আমি 2টা সেট করে লাগাচ্ছি, তারপরে আর একটা ডিজাইন এটাতে। তো এটার অরিজিনাল যে ডিমারটা পাবেন, অরিজিনাল ডিমারটা পাবেন, তারপরে যে এটার সাথে যে রড যে স্টিকটা পাবেন, অ্যান্ড 2টা ক্যানাপি পাবেন। উড়পে নিচে যে ক্যানাপিটা আপনার পাওয়া যায়, সেটা মানে দেখেন কতটা সুন্দর লাগবে যখন আপনি ইউজ করবেন। সেক্ষেত্রে দেখবেন যে না সুনীল ভাই 3 পাখার মধ্যে অনেক সুন্দর একটা ফ্যান। আর সবচেয়ে এক কথাই বলবো যে হিমেল হাওয়া।
তো প্রত্যেকটা পাখার মধ্যে যে এবার অরিজিনাল কীভাবে চিনবেন আমি সেটা আপনাদেরকে এখন দেখাই দিচ্ছি। অরিজিনাল কীভাবে চিনবেন দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে মেড ইন পাকিস্তান, কোনো স্টিকার থাকবে না, কিছু থাকবে না, প্রত্যেকটা কিন্তু খোদাই করা। তো সুনীল ভাই যে 2022 প্রোডাক্ট যে বলছে 2022, এই যে 2022-এর প্রোডাক্ট। তারপরে হচ্ছে এদিক দিয়ে হচ্ছে পিওর কপার, মানে এটা যে 100% কপার, এই যে পিওর কপার কিন্তু খোদাই করা। অ্যান্ড নাজির ইন্ডাস্ট্রি অ্যান্ড পাখার প্রত্যেকটা পাখার মধ্যে লেখা থাকবে। তো অরিজিনাল যদি নেন আপনি গ্যালাক্সি মডেলটা, প্রত্যেকটা জায়গায় কিন্তু খোদাই করা থাকবে। অ্যান্ড দ্বিতীয় নাম্বার হচ্ছে আর একটা হচ্ছে 100% কপার ওয়েট গ্যারান্টি, যেমন বক্সে থাকবে তেমন বডিতে থাকবে, যে 100% কপার ওয়েট গ্যারান্টি মেড ইন পাকিস্তান। এই দুইটা তিনটা জিনিস আপনি খেয়াল করবেন, মেড ইন পাকিস্তান খোদাই করে আছে কিনা, পিওর কপার খোদাই করে আছে, 100% কপার ওয়েট গ্যারান্টি আছে কিনা, 100% কপার ওয়েট গ্যারান্টি আছে কিনা, সেই জিনিসগুলো অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন। আমার থেকে অবশ্যই প্রত্যেকটা জায়গায় খোদাই করা, তারপরে হচ্ছে পাখাটা অ্যালুমিনিয়াম কিনা চুমুক দিয়ে চেক করে নেবেন ভাই। আমার কাছে আমার ভিডিওগুলো সবার একটাই কথা যে সুনীল ভাই আপনি যেভাবে বুঝান অন্যান্য ভিডিও ব্লগাররা এত কিছু বোঝায় না। কারণ ভাই আমার কাছে ভাই 2 নম্বরে কোন আল্লাহর রহমতে আমার নিউ মার্কেটের 2টা প্রতিষ্ঠান। তো সেই ক্ষেত্রে আল্লাহর রহমতে আপনাদের দোয়া এন্ড ভালোবাসায় আমাদের ইউটিউবে অনেক সাবস্ক্রাইবার হয়েছে এন্ড আমাদের সেলও আগের থেকে বাড়ছে। তো সেই বিশ্বাসটা রাখার জন্য প্রত্যেকটা জিনিস আমি কিন্তু দেখাই দিই, কী কী সাথে পাবেন, অরিজিনাল কীভাবে চিনবেন সেটা কিন্তু সব কিছু দেখাই দিই। তো এর মধ্যে যে জিনিসটা হচ্ছে আমি অরিজিনাল কীভাবে চিনবেন, কি কি সাথে পাবেন সেটা কিন্তু দেখেছি। এখন বলা যায় সুনীল ভাই একটা ভালো ফ্যান দেখালেন, এবার পাকিস্তানি ফ্যান তো অবশ্যই, কিন্তু ওয়ারেন্টি কত বছর? তো ওয়ারেন্টি কত বছর সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো লাইফ টাইম ওয়ারেন্টি, বাংলাদেশের 64টা জেলার মধ্যে 100% কপারেট, কিন্তু একমাত্র ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে কিন্তু সবচেয়ে দামি কম দামি সবার জন্য ফ্যান নিয়ে আসে। তো এটা ওয়ারেন্টি পাবেন আপনি 20 বছর। 20 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিস 20 বছর। আমার থেকে নেন যার থেকে নেন অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। এই ওয়ারেন্টি কার্ড প্রত্যেকটা জায়গায় খোদাই আছে কি না, 100% কপার বডিতে আছে কি না, বক্সে আছে কি না, প্রত্যেকটা জিনিস যাচাই বাছাই করে নেবেন যে দিক থেকে নেন। ভাই আমার থেকে বলে আমার ভিডিও দেখছেন যে দিন দেবো তা না, কিন্তু সুনীল ভাই একটা জিনিস সবচেয়ে বড় কথা সব কিছু দেখায় দেয়, এটা কিন্তু অনেক সবচেয়ে বড় কথা। তো আপনাদের এই কথার কারণে কিন্তু আমরা আরও বেশি যা ডিটেল থাকে সব কিছু দেখানোর চেষ্টা করি, যে কাস্টমার যেমন প্রতারিত না হয়। তো এটা ওয়ারেন্টি পাবেন আপনি 20 বছর। 20 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি যাবে, অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। অরিজিনাল ফ্যানের সাথে অবশ্যই ওয়ারেন্টি কার্ড, পাকিস্তানি ফ্যানের ওয়ারেন্টি কার্ড থাকবে। তো এটা এবার বলা যায় ওয়ারেন্টি কার্ডও বলে দিলাম, কীভাবে অরিজিনাল কীভাবে চিনবেন সেটাও দেখলাম। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে 800 চ্যানেল। যারা আমাদের সময় শিখে করতে চান তারা আমাদের সময় শিখে ধরবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দিতে হবে, সেই সাথে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। তো এবার বলা যায় এটার দামটা কত। যে সুনীল ভাই এত সুন্দর একটা ফ্যান দেখলেন, বাজারে দেখি এরকম ডিজাইনের কত ফ্যান পাওয়া যায় একটু কম দামে, কিন্তু একটা সবচেয়ে বড় কথা হচ্ছে 100% কপার উইথ গ্যারান্টি যদি ফ্যান নিতে চান, 100% কপার মোটর যদি নিতে চান, দামটা কিন্তু একটু হলো সাধারণ ফ্যানের থেকে কিন্তু একটু হলো বেশি হবে, কারণ মোটরটা হচ্ছে ডাবল বেয়ারিংয়ের মোটর। তো এটা যে একটা ধামাকা প্রাইস দেবো, ওরিয়েন্ট ইলেকট্রনিক্সের সবচেয়ে কম দামের মধ্যে, বাজারের সবচেয়ে কম দামের মধ্যে দেখবেন যে ওরিয়েন্ট ইলেকট্রনিক্স একমাত্রই দাম কমের মধ্যে নিয়ে আসে, ভালো প্রোডাক্ট দামে কম। এই একটা জিনিস সবচেয়ে বড় কথা, ওরিয়েন্ট ইলেকট্রিক একটা গুণ আছে অ্যান্ড মানও আছে, সব দিক আছে। তো এটা ধামাকা যে প্রাইসটা পড়বে 6500 টাকা। 6500 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি গ্যালাক্সি মডেল 100% কপারেট গ্যারান্টি, মেড ইন পাকিস্তান অ্যান্ড ডাবল বেয়ারিং। আর আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। বাংলাদেশের 64টা জেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেল নাম হচ্ছে 800 চ্যানেল। যারা আমাদের সময় শিখতে চান তা আমাদের সময় শিখতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বারটা দেবে, সেই সাথে যোগাযোগ, স্ক্রিনে দেওয়া নাম্বারটা অ্যান্ড গুগল ম্যাপে দেখে চলে আসতে পারবেন। তো যারা ঢাকার বাইরে অর্ডার করতে চান তারা অবশ্যই 500 থেকে 1000 টাকা বিকাশে পেমেন্ট করে প্রোডাক্ট যাবে
প্রোডাক্ট হাতে পাবেন, টাকা দিবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর যে আরেকটা জিনিস হচ্ছে ঢাকার মধ্যে তো ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, বাংলাদেশের যারা বিদেশ থেকে যারা অর্ডার করতে চান তারা অবশ্যই 500 থেকে 1000 টাকা বিকাশে পেমেন্ট করলে বাকি টাকা আপনাদের বাসায় মাল পৌঁছে যাবে, সেই তখন যে টাকাটা দেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।